সামনে কেউ যাবি না বলে দিলাম, সব পিছন থেকে দাঁড়িয়ে দাও, ওর মতো করতে দে। বল, ও মাছ গেছে। অনেকে বল না ল্যান্ডিংটা এখানে দেয়, ওখানে যা না, তাহলেই তো। এখন কি মাছ আসবে নাকি তাহলে? ওকে ওর মতো করতে দে। একদম ক্লিয়ার ফাঁকা রাস্তা। একদিকে কোনো দিকে তাকায়নি, সোজা গেল ঘাটে টান, কোনো দিকে তাকানো 3 মিনিট করা। এখানে থাকলেই বড় বিপদ। বুড়ো শিকারি, বুড়ো শিকারি। এ প্লাস্টিক আছে। বাবা দেখতে কি যা হাতটা পুরো গাড়োর সামনে জলটা ঘাপ, গাড়োর সামনে মারো, ওখানটা করে মারো। মারো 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 মারো, মাঝে ওখান থেকে বেরিয়ে আসবে।
দুজনে এই সাইডে ঘুরিয়ে মারে নিয়ে আসবে লাইনটা